সেদিন সায়ন আমাকে এই জায়গাটাতে নিয়ে গেছিল। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই জায়গাটা। এই যে ফাঁকা রাস্তাগুলো, আর ১ সপ্তাহ পরে এই রাস্তাগুলোতে মানুষ হাঁটতে পারবে না, এত ভিড় হয়ে যাবে। এর আগে কোনোদিনই আমি এই জায়গাটাতে যাইনি, এই প্রথমবারের জন্যই গেলাম। গিয়ে তো অনেক খাওয়া দাওয়া, অনেক আনন্দ করলাম, খুব ভাল লাগলো, বেশ শান্ত জায়গাটা। তবে ১ সপ্তাহ পরে এই জায়গাটাতে একদম মানে মানুষজন ভর্তি, ভিড়, কত আলো লাইটিং সব কিছু থাকবে। আসলে সেদিন সায়নের অফিস ছুটি ছিল, তাই বললো চলো একটু রেডি হয়ে নাও, ঘুরেও আসি আর টুনি লাইট কিনে নিয়ে আসি। ব্যাস আমিও রেডি হয়ে নিলাম, বেরিয়ে পড়লাম। আর খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম, খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো।